আজ যে তুমি পশারি খেলায় হেরে গিয়েছো তাই তো নিয়ম একবার হাসি মুখে শুধু তো সিঙ্গারে দাও বেহুলা এ কি বলছো প্রভু প্রাণ স্বামী হে হে তুমি আমার কথা বুঝতে পারলে না কিন্তু কেন প্রভু আমি এত করে বুঝি বললাম তবু বুঝতে পারলে না তাহলে শোনো আমি তুমি কি বলতে চাই হয় না ছোট
মৃত্যুই ছেকেন জয় তার উপরে অবশেষে প্রভু খাইবে না ভয় তুমি একই বলছো বেহুরা এবারে নারী এই বৃক্ষতে বেহুলা প্রবত সমান প্রবত সমান হাসিমুখে একটি বারে দাও বেহুল তুমি আমায় শুনো তো সিঙ্গেল একই বলছো প্রভু প্রভু ওরে কাঁচা ডালিম খেলে মুখ লাগে কষা আর পাকা ডালিম খেলে প্রভু মুখ লাগে যে বেটা কি বলছো বিহুন তো হ্যাঁ প্রভু এবার কুল নারী তেল বেহুলা সুপারি আর পান সুপারিয়ার পান কাঁচাতে সুরত সম সে যে পাকা না হয়ে ভালো বেহুল প্রভু আমি তোমাকে কি বুঝাতে চাইছি আর তুমি আমায় কি বুঝাচ্ছ প্রভু কি বলতে চাচ্ছ বেহুল সবলে শোনো প্রভু হইলে গরম জীবন যাবে ছাল আর যদি জোরে দুধ খা প্রভু তাহলে তো লোককে বলে ভাল একই বলছো বেহুল তুমি এমনি ভাবে একের পর এক যদি প্রশ্ন করে যাও ওগো সারা রাত আমাদের এমনি ভাবে চলে যাবে কিন্তু তোমার আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা যে ব্যর্থ হয়ে যাবে বেহুল তুমি বুঝতে চাইছো না কেন বেহুল ওলা দুধে
তুলনা মেহুল দিচ্ছ কি কারণ হাস্য মুখে তুমি একটি বারে দাও আমায় এই প্রেম বলি ছে প্রভুছি আমি কথাই না তোমায় বোঝালাম তবু আমার কথা বুঝতে পারলে না কি বলতে যাচ্ছ মেহুল হ্যাঁ প্রভু কিন্তু আমার বাবা আমায় বলেছিল কি বলেছিল যখন বীর সম্বন্ধ হয় আমায় বলেছিল যে মা বিপুলা তোকে আমি যেই ঘরে বিয়ে দিচ্ছি সেই ঘরের প্রত্যেকটি মানুষ শিক্ষিত আর আমার জামাতা সে তো একজন পণ্ডিত সত্য বলেছিল কিন্তু আমি এখানে এসে তোমায় কি দেখতে পাচ্ছি ব্রো বলছো বেহুলা তুমি একটি অশিক্ষিত তুমি একজন মূর্খ তুমি একজন চাষা চুপ চুপ করে বেহুলা ওর মুখে একথা সভা পাইরা কোনে কলঙ্কের কুলোটা অশ্বতি কাল সাপিনী পিতা ভাই বলেছিল ওরে পুত্র তোকে আমি এক সতী শাড়ি দিয়ে বিবাহ দিচ্ছি শেষে আমি এই বাসন কি দেখতে পাচ্ছি তুমি কি শুনির তুমি একজন কলঙ্কের কুলোটা অশ্বতি ওরে কাল সাপিনী তুই আমায় এই বিবাহ রাত্রি এ চাষা বলে অপমান করলি না না বিপুল না তোর মুখ দর্শন দেখতে চাই না চলে যা একটু কথা শুনতে চাই না হরি কলঙ্করি এ কথা বলতে তোর কণ্ঠ কম্পিত হলো না হরি কাল স্বামী আজ তুমি এই বিবাহ বাসর গ্রহণে তুমি আমাকে অপমান করলে আমি তোমায় অভিশাপ দিচ্ছি বেহুল আজ নারী হয়ে পুরুষের কথা করলে লঙ্ঘন আজ পুরুষ সার শান্তি হবে তোমায় সারাটি জীবন তুই আমার ঘর থেকে বেরিয়ে যা তোমার মুখ দর্শন করতে চাই না এই বাসর ঘর থেকে বেরিয়ে যা কইয়ার বলো না প্রাণ তাই তো বলছি প্রভু আজকের মতো আমায় ক্ষমা করে দিতে পারো না
আজকে না হয় আমি না বেহুলা না বলেছি তুই যার নাই কইছিস এই হতো ভাগের কি আজকের মতো খবর তোরে মুখের খবর এই না তোর মুখ দর্শন করতে চাই না ঘরে কলঙ্কিনি তুই আমার আজ আমার ভাগ্যে কি আছে ওঠো বেহুলা ওঠো বেহুলা পানি কেঁদো না মুছে ফেল তোমার চোখের জল তুমি তুমি আমায় এই কথা আগে কেন বলনি বিপুলা এই কথা আগে বললে আমি যে তোমার গায়ে হাত তুলতাম না বেহুলা বেহুলা যে না জানি মনের অজান্তিতে তোমার গায়ে আমি আঘাত করেছি তুমি আমায় এই হত ভাগের স্বামী থেকে ক্ষমা করে দিও ভুল তো আমি করেছি আজ তোমার আমার প্রথম রাত আজকে দিনে আমি তোমার এসব কথা বলেছি আমি তুমি চাষে বলেছি অমানুষ বলেছি আরো কত কিনা বলেছি তাই তো ভুল আমার হয়েছে প্রভু তুমি আমায় ক্ষমা করো আজকে তোমায় ক্ষমা করে আমি তোমায় ক্ষমা করে দিয়েছি ওঠো আমি তোমায় ক্ষমা করে দিয়েছি বেশি প্রভু আজ আমরা দুজন মিলে যে ঝগড়াঝাটি করেছি তুমি আজ আমায় কথা দাও প্রভু কথা দাও আমরা জীবনে মরণে সব সময় একসাথে থাকবো আমরা একে অপরকে দুজনকে সমানভাবে ভালোবাসবো আজ এসব কথা আমি বলেছি আর কোনোদিন এসব কথা আমি বললো না বেহুলা আর কোনদিন তোমাকে আমি এমনি ভাবে বলব না বেহুলা আমার যে সব কথা খুব দুঃখ পেয়েছি প্রভু এটাই তো বলছি প্রভু তুমি এমন কোন কথা বল আমাকে ছেড়ে চলে যেও না না গো আমি মরণে কর ভয় পাই না শুধু তোমাকে হারাতে চাই না আমি মরণে কর বেহুলা
আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি, তাই তো তোমায় একটি কথা বলতে চাই বেহুলা। শুনো মনে বচন, অন্ধন করি আরো বেহুলা, আমি করিব ভজন। সত্য প্রভু, আমি যে গল্পের তালে তালে ভুলে গেছি, আমাদের দেখতে দেখতে দীর্ঘ রাত্রি কেটে গেছে প্রভু। সত্যি বলেছো বেহুলা, আর যে একটি পর বাকি, তাই তো তোমার বড় খিদে পেয়েছে প্রভু। সত্যি প্রভু, প্রভু তুমি বিশ্রাম করো কিছুক্ষণ, আমি নিজের হাতে অন্ন রেঁধে তোমার জন্য রে আসবো প্রভু। আমি এক ঘুরে যাবো আর এক ঘুরে চলে আসবো, তাই করো তুমি বিশ্রাম করো প্রভু, তাই করো।